হ্যালো এভরিওয়ান, দিস ইজ মৌমিতা। ওয়েলকাম অল অফ ইউ টু মাই চ্যানেল। আজকে তো মোটামুটি থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছো কি বিষয়ে আমি বলবো। তার আগে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আমি যাই ভিডিও দিই না কেন প্রায় প্রত্যেকটাতেই কমেন্ট আসে যে বিশ্বভারতী এলডিসি লোয়ার ডিভিশন ক্লার্ক কবে তোমার হবে, মানে টাইপিং টেস্ট কবে হবে, বা আদার্স যেসব নন টিচিং পোস্ট রয়েছে কবে হবে। এমটিএস ছাড়া দেখা গেছে কি আর কোনোটারই কোনো খবরও ইভেন সাইটে নেই। এবার দেখো, আমি যখন তোমাদের এমটিএসের খবরগুলো দিতাম, সেটা হচ্ছে যে হয় ফোন করে জেনে বা কেউ কেউ ওখান থেকে গিয়ে খবর আনতো, সেই খবরগুলো আমি পেয়ে তোমাদেরকে প্রোভাইড করতাম। এখন অনেক দিন হলো ব্যাপারটা ধামাচাপা পড়ে আছে, কিন্তু তোমরা জিজ্ঞেস করছো, ভালো কথা, সত্যিই তো, যারা পাস করে আছে কেন বা জানতে চাইবে না। তো আমি বলবো কি, এখন কবে হবে, কবে হবে মানে এটা একটা বলা মানে সেই আন্দাজে বলা হবে, সাইটে কিছুই জানায়নি এবং বেশ অনেক মাস হয়ে গেল। তো আমার মনে হয় কি, তোমরা যারা শান্তিনিকেতনের আশেপাশে আছো তারা বেস্ট হবে কি একবার গিয়ে খোঁজ খবর নাও যে মানে কি হবে, কি কিছুই জানা যাচ্ছে না কেন, কবে হতে পারে বা কি হবে, বা আদৌ হয়ে গেছে কিনা। হ্যাঁ, এটাও একটা ফ্যাক্ট যে দেখতে হবে তো গিয়ে যে আদৌ রিক্রুটমেন্ট হয়ে গেছে কিনা বা কবে কি। আমার মনে হয় গেলে আরও বেটার তোমরা বুঝতে পারবে। আচ্ছা, এটা হলো সবচেয়ে অ্যাকুরেট তথ্য পাওয়ার একটা উপায়। আর তাছাড়া আমার মনে হয় কি যে একটা চান্স আছে এই তোমার ফেব্রুয়ারি শেষ বা মার্চের শুরুর দিকে হতে পারে। ফেব্রুয়ারি মার্চ নাগাদ একটা চান্স রয়েছে, বা তাতেও যদি না হয় তাহলে আমার মনে হয় ইলেকশনের পরে হবে। তো ঠিক আছে, তোমরা জানতে চাইছো, এখন আমিও দেখলাম সাইট খুলে কোনো আপডেটই পেলাম না, বা তোমরা যারা পাস করে আছো তারাও কেউ সেরকম কিছু বলতে পারলে না। তো আমার মনে হয় বেস্ট এটা হবে কি, কাছাকাছি আছো একবার যাও, গিয়ে খোঁজ নাও। কারণ সত্যি তো এটার জন্য কতদিন বা পড়ে থাকবে, মানুষের প্র্যাকটিস করারও একটা ব্যাপার থাকে, অন্যান্য পরীক্ষাও থাকে। যদি সত্যিকারেরই জানতে পারো দেরি হবে, তখন অন্য কিছুর কথা, অন্য কিছুর জন্য সময় দিতে হবে। ঠিক আছে, তো আমি সেরকমভাবে ধরে ধরে কাউকে রিপ্লাই দিইনি, এটা বললাম যে এটাই মনে হয় সবচেয়ে বেশি ভালো হবে তোমাদের জন্য। তো তোমরা এটা করে দেখতে পারো। ঠিক আছে, চলো, থ্যাংক ইউ।